আরেকটি ব্লগে তোমাদের স্বাগত। তো আজকের জার্নিটি শুরু হচ্ছে তিনধারিয়া থেকে টয় ট্রেনের সাথে করে আমি ফিরবো শিলিগুড়ি সুকনা রেলওয়ে স্টেশন পর্যন্ত। এটা কিছুদিন আগে ভিডিও, আমি কিছুদিন আগে ঘুরতে গেছিলাম, তখন ফেরার সময় এর আগে একটা ব্লগ দিয়েছিলাম এর উপরই। সেটা ছিল সে কী বলে আমাদের পাগলাছড়া থেকে তিনধারিয়া পর্যন্ত ছিল পুরো ভিউ, টয় ট্রেন সাথে সাইকেলিং, আছে পাহাড়ের ভিউ, প্লাস অনেক কিছুই ছিল। তো আজকের ভিডিওটি ঠিক তারপর থেকে তিনধারিয়া থেকে শুরু হবে, তারপর থেকে সেটা শেষ হবে গিয়ে আমাদের শুকনাতে। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমেই বলছি, আমি সাইকেল নিয়ে নিচের দিকে নামছি, মানে শিলিগুড়ির দিকে আসছিলাম, বাড়ির দিকে আসছিলাম। তো টয় ট্রেনের সাথে দেখা হয়ে গেছে রাস্তায়। তো ভাবলাম টয় ট্রেন তো আমার খুব পছন্দেরই, সবসময় পছন্দের। আমার ভিডিও প্রচুর আছে টয় ট্রেনের উপরে, খুব ভালো লাগে আমার টয় ট্রেন। যদিও আমি এখন পর্যন্ত চড়তে পারিনি, কারণ আমি সবসময় সাইকেল নিয়ে যাই, তো ওঠা হয় না। উঠবো অবশ্যই, যেদিন উঠবো সেদিনও ভিডিও করব। তো আমি শুরু করেছি ওদের সাথে টয় ট্রেনের সাথে চলা। এখন তিনধারিয়া ওই যে দেখা যাচ্ছে সামনে। তো তিনধারিয়া থেকে জাস্ট বেরিয়ে আসলো ট্রেনটা। তিনধারিয়া থেকে শুকনো আসতে টয় ট্রেনের সময় লাগবে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা। 1 ঘন্টা তো লাগবে মিনিমাম, কারণ খুব ধীরে ধীরে চলে। তার মধ্যে রাস্তার মাঝখানে 2-3টা আরও জেড লাইন আছে, জেড ক্রসিং আছে। জেড ক্রসিংটা হলো আমরা দেখতে পাই যে পাহাড়ের টয় ট্রেনের ঘোরানো, মানে টার্ন করানো খুব অসুবিধা হয়ে যায়, ঘোরাতে অসুবিধা। সেই জন্য ওখানে সেই সময় যে ব্রিটিশ ইঞ্জিনিয়ার ছিল এবং তার যে মিসেস ছিল, তাদের দুজনের আইডিয়া থেকে এই জেড ক্রসিং হলে কী হয়, ট্রেনটাকে ঘোরাতে সুবিধা হয়। মানে প্রথমে সামনের দিকে নিয়ে যাওয়া হবে, তারপর আবার ব্যাক করে আবার সামনের দিকে যাবে। তো সেটা আছে এখানে জেড লাইন, তো সেটা ক্রস করবে, যার জন্য একটু দেরি হয়ে যায়। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভিডিওটা খুব সুন্দর হতে চলছে, তোমরা দেখো। ওকে। তো টয় ট্রেনের সঙ্গে চলতে চলতে আমি এখন তিনধারিয়া থেকে চলে এসেছি চুনভাট্টি যেটাই বলে। সেটা মোটামুটি কত মিটার উঁচু হবে, 600 মিটারের মতো উঁচু, অনেকটাই উঁচু। এবং এখানটায় টয় ট্রেন চলে এসেছে এখন। আমি তার আগে চলছি, কারণ সাইকেলিং যখন করছিলাম আমি, আর টয় ট্রেনের যে স্পিড ছিল ওটা মোটামুটি সেমই ছিল। যাওয়ার সময় সেমই থাকে, কিন্তু নামার সময় আমার সাইকেলের স্পিড বেশি থাকে। কিন্তু ভাবলাম টয় ট্রেনের সঙ্গে সঙ্গে যাবো, ভিডিও করতে করতে যাবো, তাই ধীরে ধীরে যাচ্ছি। এটা হলো চুনভাট্টি হলো শিলিগুড়ি থেকে মোটামুটি কত কিলোমিটার দূর, 26 কিলোমিটার দূর হবে। খুব সুন্দর একটা জায়গা, রংটং থেকে 6-7 কিলোমিটার দূর। তো তোমরা আসতে পারো, ঘুরতে পারো। আর টয় ট্রেন সম্পর্কে যত ডিটেলস আছে সব আমি এর আগের ভিডিওতে দিয়েছি, আবার আমি ডেসক্রিপশনে সব দিয়ে দিব। কত টাকা ভাড়া, কখন ছাড়ে, কোন টয় ট্রেনে কত টাকা নেয়, ডিজেল ইঞ্জিনে কত, স্টিম ইঞ্জিনে কত, কখন কার্শিয়াং থেকে ব্যাক করে, সব আমি ডিটেলস দিয়ে দেবো তোমাদেরকে। তোমরা যদি জানতে ইচ্ছুক হও বা যদি চড়তে ইচ্ছুক হও, অবশ্যই আমার ডেসক্রিপশনে সব পেয়ে যাবে, অথবা কমেন্ট করেও আমাকে জিজ্ঞেস করতে পারো। আমি সবসময় রেডি থাকি অ্যান্সার দেওয়ার জন্য। তো টয় ট্রেন আসছে, কখনো আমি আগে যাচ্ছি, কখনো টয় ট্রেন আগে যাচ্ছি, এরকম করে আমরা যাচ্ছি। তো চুনাভাট্টি ক্রস হয়ে গেছি, এবার আসছে সামনে যে স্টেশনটা আসবে সেটা রংটং। চলো সঙ্গে থাকো, আবার রংটংয়ে দেখা হচ্ছে।
রংটং রেলওয়ে স্টেশনের কাছে, আর বেশি দূর নেই রংটং রেলওয়ে স্টেশন। রংটংটা হলো শিলিগুড়ি থেকে যখন টয় ট্রেন রওনা হয় তারপর প্রথমে যে স্টেশনটা আছে সেটা হলো শুকনা, সেটা এতটা এলিভেশন নেই, জাস্ট স্টার্ট হয়ে থাকে পাহাড়। এরপরে যে স্টেশনটা আসে সেটা হলো রংটং। রংটং মোটামুটি 305 মিটারের মতো উঁচু, তো 305 মিটার মানে হিসাব করে নাও কত ফিট হবে। তো আমি এখন রংটংয়ের কাছাকাছি, রংটং এখনও পৌঁছাইনি, কিছুটা দূর আছে। তো বন্ধুরা, যেটা বলছিলাম, তোমরা আসতে পারো, উঠতে পারো, আর অবশ্যই তোমরা সাইকেল নিয়ে পাহাড়ে আসতে পারো। এই সময় পাহাড় খুব সুন্দর হয়ে যায়, মানে মনসুনে পাহাড় খুব সুন্দর হয়ে যায়, একদম পুরো সবুজ হয়ে যায়, যেটা শীতকালে বা অন্য সময় দেখা যায় না। শীতকালে কী থাকে, কুয়াশায় ভরা থাকে, ভালো লাগে দেখতে, বাট এই সময়টায় পাহাড়ের সৌন্দর্য অনেক বেশি। তো তোমরা আসো, যদি সাইকেল নিয়েও আসতে পারো বা তোমরা বাইক নিয়ে বা কার নিয়ে আসতে পারো, কোনো অসুবিধা নেই। যারা বাইরের থেকে আসতে চাও, যদি সে কলকাতা হতে পারে, আলাদা স্টেট হতে পারে, তাহলে তোমরা সোজা চলে আসবে এনজিবিতে টয় ট্রেনের বুকিং হয়ে যায়, প্লাস তোমরা অনলাইনে বুক করতে পারবে, সেখান থেকে তোমরা পাহাড়ে চলে আসতে পারবে টয় ট্রেন করে বা ঘুরতে, বা গাড়ি করে বা বাইক ভাড়া করে, সব শিলিগুড়িতে ব্যবস্থা আছে। কারণ শিলিগুড়ি থেকে আমাদের কার্শিয়াং, কালিম্পং, দার্জিলিং, মিরিক, তারপর লামাহাটা, এরকম ঘোরার জন্য প্রচুর জায়গা আছে। তো তোমরা অবশ্যই আসতে পারো, এবং টয় ট্রেন করে দার্জিলিং যাওয়ার ঘোরার মজাটা অনেকটাই আলাদা।
এই টয় ট্রেনের যে যাত্রা সেটা শুরু হয়েছিল 1881 সালে শিলিগুড়িতে, মানে আমাদের শিলিগুড়ির থেকে দার্জিলিং পর্যন্ত, সেটা এখনও চলছে। এই টয় ট্রেনকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের তকমা দিয়েছে। তো খুবই মানে কী বলবো, খুবই সুন্দর একটি ছোট্ট ট্রেন, যেটা শুধুমাত্র দুটো বগি আছে, সেটাতে করে যাওয়া যায়। তো তোমরা আসো, ওঠো, ঘোরো, খুব মজা করো এবং দেখতে থাকো আমার ভিডিওটি, এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। চলো। তো ফাইনালি চলে এসেছি রংটংয়ে। তিনধারিয়া থেকে রংটংয়ের দূরত্ব কত কিলোমিটার? 7 থেকে 8 কিলোমিটার হবে। আর টয় ট্রেনের আসতে সময় নিয়েছে মোটামুটি 30 মিনিটের মতো। তো দেখো, সেটা রংটং রেলওয়ে স্টেশন, খুব সুন্দর, খুবই সুন্দর, তোমরা আসতে পারো। আর এখানটায় সব থেকে বিখ্যাত হলো মোমো এবং হর্নবিল। প্রচুর হর্নবিল আছে এখানটায়। এছাড়া হর্নবিল তো এখানকার বিখ্যাত, পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের পাহাড়ি পাখিও আছে। তোমরা যদি আসো তাহলে অবশ্যই দেখা পেয়ে যাবে। আর আসার পথে অবশ্যই পাবে হলো মহানন্দা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, যেখানে হাতির দেখা প্রায় মেলে। বাইসন আছে, হাতি আছে, লেপার্ড আছে, ব্ল্যাক প্যান্থার বলে কেন, ব্ল্যাক কোবরা আছে। তো ওইসবও দেখা যায়। তো তোমরা আসতে পারো, যদি কপাল ভালো থাকে রাস্তায় পড়ে যাবে। তো চলো, দেখতে থাকো, এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে শুকনাতে। আমার ভিডিওটি শুকনা পর্যন্তই। আর আমি যে তোমাদের প্রত্যেকটা ভিডিওতে যে জ্ঞানটা দিয়ে থাকি সেটা আবার দিচ্ছি, যে বন্ধুরা তোমরা অবশ্যই সাইকেলিং করো। সাইকেলিং খুব ভালো এক্সারসাইজ, সাইকেলিং করলে অনেক ভালো সুস্থ থাকা যায়, অনেক ভালো থাকা যায়। তো তোমরা সাইকেলিং করো, ডেইলি সাইকেলিং করো, সেটা অল্প হোক বেশি হোক, সাইকেলিং করো। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, এবং ভালো থেকো, সুস্থ থেকো, ও নিজেদের খেয়াল রেখো।